ফ্রেন্ডস, আমি কাবেরী। আমাদের ঘোরাঘুরিতে আপনাদের আজকে নিয়ে যাব আলিপুর জুতে। আলিপুর জু অত্যন্ত প্রিয় একটি ঘোরার জায়গা। ছোট বড় সবার জন্য শীতকালীন ঘোরাঘুরির ক্ষেত্রে প্রথমেই যে জায়গাটির নাম আসে সেটা হলো আলিপুর জু। এখানে আপনি দেখতে পারবেন বিভিন্ন প্রজাতির গাছ, বিভিন্ন প্রজাতির পশু পাখি এবং বিভিন্ন প্রজাতির সরীসৃপ প্রাণী এবং নানা বাহারি ফলের এবং ফুলের গাছ। তাই হঠাৎ করেই একদিন চলে এলাম আলিপুর জুতে মেয়েকে এবং মাকে নিয়ে। প্রবেশ মূল্য এখানে যারা অ্যাডাল্ট তাদের জন্য 30 টাকা, 5 বছরের নিচে বাচ্চাদের ক্ষেত্রে লাগে 10 টাকা। এছাড়া 5 বছর ঊর্ধ্বে বাচ্চাদের ক্ষেত্রে সেম 30 টাকায় প্রবেশ মূল্য। প্রতি বৃহস্পতিবার এবং সরকারি ছুটির দিনগুলিতে এই জু বন্ধ থাকে। এছাড়া অন্যান্য দিন সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত জনসাধারণের জন্য এই জু ওপেন থাকে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আলিপুর জুতে তোলা পশু পাখিদের বেশ কিছু সুন্দর সুন্দর ভিডিও। আশা করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, দেখতে পাবেন বেশ কিছু সুন্দর মুহূর্ত। আমাদের এই ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর নতুন নতুন আপডেট এবং নতুন নতুন জায়গা ঘুরে দেখতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের ঘোরাঘুরি এই চ্যানেলটিকে। সাবস্ক্রাইব করবেন নিচে বেল আইকন প্রেস করে। আশা করি আমাদের এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। সাথে থাকবেন, পাশে থাকবেন নতুন আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।